ওয়েলকাম টু TechBD19। সাউন্ড ইফেক্ট ব্যবহার করে যে কোনো ভিডিও কন্টেন্টের কোয়ালিটি অনেকখানি বাড়ানো যায়। তাই আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এলাম 600-রও বেশি অসাধারণ সব প্রিমিয়াম সাউন্ড ইফেক্ট, যেখানে রয়েছে নাটক, সিনেমা, ফানি ভিডিও, শর্ট ফিল্ম এবং টেকনোলজি রিলেটেড সব ধরনের সাউন্ড ইফেক্ট। এই সাউন্ড ইফেক্টগুলো আপনি একদমই কপিরাইট ফ্রি আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং সেই সাথে গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং এবং অ্যানিমেশন সংক্রান্ত সব ধরনের টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে যে সাউন্ড ইফেক্টগুলো উপহার দিতে যাচ্ছি, এই সাউন্ড ইফেক্টগুলো একদমই কপিরাইট ফ্রি এবং প্রিমিয়াম কোয়ালিটির। তো এই ইফেক্টগুলো যদি আপনি একদম ফ্রিতে ডাউনলোড করতে চান, তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপ থেকেও সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা ফেসবুকের ট্যাগ বাংলা গ্রুপ লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আর আমরা সব ধরনের প্রিমিয়াম সফটওয়্যারগুলো একদমই ফ্রিতে আমাদের ফেসবুক গ্রুপে দিয়ে থাকি, আপনারা চাইলে ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন। তো আপনি যখন ফাইলটি ডাউনলোড করবেন তখন এরকম একটি জিপ ফাইল পাবেন, সেটাকে আনজিপ করে নেবেন। আমি আনজিপ করে রেখেছি অলরেডি। এখানে আপনারা সব ধরনের সাউন্ড ইফেক্ট পাবেন, সব ধরনের কন্টেন্টের জন্য আপনারা এখানে সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। ফর এক্সাম্পল, আপনি যদি ফানি ভিডিও মেক করতে চান, তাহলে এখানে ফানি ভিডিওর জন্য অনেকগুলো সাউন্ড ইফেক্ট আছে। এখানে দেখুন, এগুলো সব ফানি ভিডিওর জন্য। এবং টেকনোলজি রিলেটেড অনেকগুলো সাউন্ড ইফেক্ট এখানে পাবেন, এবং ইন্ট্রো তৈরি করার জন্য অনেকগুলো সাউন্ড ইফেক্ট এখানে আছে, যেগুলো আপনারা একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। এছাড়াও নাটক, সিনেমায় ব্যবহার করার মতো অনেকগুলো সাউন্ড ইফেক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা এখন চলে এসেছি ইডিয়াসে। আমরা এখানে একটি ছোটোখাটো প্রজেক্ট রেডি করেছি। আমরা এখানে কিছু সাউন্ড ইফেক্টে ব্যবহার করব। আমি যদি প্রথমে প্রজেক্টটি একটু প্লে করি, আমরা এখানে একটি সাউন্ড ইফেক্ট ইউজ করতে যাচ্ছি। প্রথমেই আমি চাচ্ছি এখান থেকে এই ইফেক্টটি ইউজ করব। তো আমি জাস্ট ইফেক্টটি সাউন্ড লেয়ারে বসালাম। নিচে আমাদের একটা অডিও ফাইল আছে, আমি শুধু প্লে করি। এখন দেখি, এরপর আমি এখানে একটি জুম সাউন্ড ইফেক্ট ইউজ করব। এই ধরনের অনেকগুলো জুম সাউন্ড ইফেক্ট আপনারা পেয়ে যাবেন ওখানে। আমি এখানে একটি জুম সাউন্ড ইফেক্ট এনে রেখেছি। আমি এটাকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখান থেকে শুরু করব, সরি এখান থেকে না, এখান থেকে শুরু করব। ঠিক আছে, এখানে অনেকগুলো গ্লিচ ইফেক্ট পাবেন। আমি এখানে একটি গ্লিচ ইফেক্ট এনে রেখেছি। আপনারা ওখানে ফোল্ডারের মধ্যে অনেকগুলো ইফেক্ট পাবেন গ্লিচের জন্য। আমি যদি এটাকে একটু প্লে দিই, এরপরে এখানে ক্যামেরা ইফেক্ট, ক্যামেরা স্ন্যাপ ইফেক্ট পাবেন ছবি তোলার জন্য। আমি যদি একটু প্লে দিই, ঠিক আছে। এরপরে ট্রানজিশন ইফেক্ট তো অনেকগুলো আছে, আপনারা আপনাদের পছন্দ মতো সব ধরনের ট্রানজিশনের জন্য ট্রানজিশন ইফেক্ট পেয়ে যাবেন। এরপরে এখানে বাচ্চাদের কিছু ইফেক্ট আছে, ঠিক আছে। বাচ্চাদের হইচই করার মতো কিছু সাউন্ড ইফেক্ট আছে, সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও এখানে একটি ট্রানজিশন ইফেক্ট আছে। এটাকে আমি একটু অ্যাডজাস্ট করে নিই। এরপর এখানে ফানি ভিডিও মেক করার জন্য অনেকগুলো সাউন্ড ইফেক্ট আপনারা পাবেন। আমি এখানে একটি সাউন্ড ইফেক্ট রেখেছি। আমি যদি এখানে এই ইফেক্ট ইউজ করি, এরপর আমি যদি এই ইফেক্টটা ইউজ করি, এগুলো সব ফানি ভিডিওর জন্য। ফানি ভিডিওতে আপনি এই ইফেক্টগুলো ইউজ করতে পারবেন। এরপরে এই ইফেক্টটা ইউজ করলাম। এখন যদি আমি একটু প্লে দিই, তো বন্ধুরা, আশা করি সাউন্ড ইফেক্টগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে, কারণ এখানে সব ধরনের কন্টেন্ট তৈরি করার জন্য আপনারা সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন, এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।